डियर स्टूडेंट्स तिस्ता तुम्हारा सबा के स्वागत जाना टार्गेट 100 इन गवर्नमेंट जॉब्स यूट्यूब चैनले। देखो आज के जेटा पढ़ब से हमें जियोग्राफी पढ़ब, आज के भूगोल पढ़ब। भूगोले की पढ़ब, भूगोले आज के पढ़ब प्राय 45-50 प्रश्न प्रत्येकटाई विगत बछर। आमी एटा बोलबो ना जे प्रत्येक कटाई पश्चिमबंग पुलिशे एसेछे, विभिन्न रकम परीक्षा विभिन्न भावे एसेछे, बुझते पारले? सेई प्रश्नगुलोई टेनेछि। तुम्हारा प्रश्नगुलो देखार पर बुझते पारबे किछु किछु तुम्हारा जानो, किछु किछु तुम्हारा हयतो जानो ना, बुझते पेरेछो? तो तार आगे जो तुम्हारा चैनल नतून हो चैनल सब्सक्राइब कर बेल आइकन क्लिक कर अल करो, जो वीडियो नोटिफिकेशन तुम्हारे से पहुँचे जाए। और जदि तुम्हारा के ऑनलाइन एडमिशन नीते जाओ ताहले ये नम्बर देखते 7001496841 नम्बर तुम्हारा कन्टैक्ट करते पारो। एखन वायरलेस अपारेटर पश्चिमबंग पुलिस जेटा एसआई सब इन्सपेक्टर एसबर जो कि रेलर ग्रुप डी एसबर जो एडमिशन चलते चाहिए तुम्हारा नीते पारो। चलो हमें डिरेक्ट हमें क्लैसे जाब। क्लैसे देखो आज के प्रथम प्रश्न, इकोलॉजी शब्दी प्रथम व्यवहार करें के? और हमारे पेड ग्रुप तुम्हारा जरा बोलो जे मैम पीडिएफ अन्सार कर ले भलो है, से तुम्हारे कथा माथा रेखे हमें सिसटेम करते तुम्हारे बार बार भिडियो देखे खाए लेखार यार तुम्हारे प्रयोजन होना, क्योंकि हमें तुम्हारे भिडियो देखते बोलो कारण पीडिएफे जदि कोकम को टाइपिंग मिस्टेक थे से भिडियोते रेक्टिफाई करी, से कारण तुम्हारा भिडियो देखो। देखो प्रथम प्रश्न, इकोलॉजी शब्दी प्रथम व्यवहार करें के? की आईएनएस ठेकेल आपी नियम आज ट्रांसले और चैम्पमैन अन्सार है आईएनएस ठेकेल। हेकेल प्रथम इकोलॉजी कथाटी व्यवहार करें। तरपर प्रश्न हमें जब 10% सूत्र प्रवर्तन करें के? लिंजेमैन आज हेकेल ओडाम और ट्रांसले, ट्रांसले ट्रांसलेट नय लिंजेमैन आसते पाते 10% सूत्र, बुझते ही पार्छ 10% सूत्र जो से क्षेत्र लिंजेमैन एखे 10% लिखे। तरपर देखो मृत्तिकार विज्ञान सम्बन्ध आलोचना के बला है कि पेडोलॉजी? पेडोलॉजी होच्छे मृत्तिका सम्पर्कित विज्ञान। तोमादेरके आमी एकटा कथा बोलबो, जारा तोमरा कम्पिटिटिभ जोन्नो खाटछो तादेरके आमार एकटा कथा बला, विभिन्न जिनिस सम्बन्धे जे फियार सेटाके कि बला हय, कोनो विषय सम्पर्के चर्चा सेटाके कि बला हय, सेटा तोमरा प्रत्येके एकटा लिस्ट करबे। पेड जारा तादेरके आमी लिस्टटा अलरेडी प्रोवाइड करे दिएछि अनेक ग्रुपे तोमरा लिस्टटा पाओनि, तोमादेरकेओ दिये देवा हबे। कारण ये क्या बी कारण ये यजे बीजे वन वार्ड सबसटीट्यूशन आज इंग्रेजी वही क्षेत्र क्योंकि तुम्हारे काजे लागे और ये देखते स्टैटिक जिकर आकार तुम्हारे काजे लागे। चलो हमें कैरि ऑन करी। तपर देखो लैटेराइट मृत्तिकार आधुनिक नाम कि? लैटेराइट मृत्तिकार आधुनिक नाम कि आई? देखो लोएस आज खोआई आज बोआल और प्लिनथाइट, यार अन्सार है प्लिनथाइट। तुम्हारा एकटूखानी चेक करो तुम्हारे बोलो तुम्हारा एक चेक करो ये प्लिनथाइट ना कि लैटेराइट मृत्तिकार आधुनिक नाम कि? लाल माटी एरम तो बला है क्योंकि एक नाम आज से प्लिनथाइट। तरपे देखो इंद्रावती व्याघ्र प्रकल्पटी को राज्य अंतर्गत? अच्छा महाराष्ट्र, छत्तीसगढ़, आसाम, उड़ीसा। अच्छा कि यार अन्सार छत्तीसगढ़ तुम्हारा देखते पाच। और मध्यप्रदेश एक व्याघ्र प्रकल्प आज है, मध्यप्रदेश व्याघ्र प्रकल्प वोटार नाम तुम्हारा कमेंटे जाना, ठीक है? तरपे देखो स्टोमाटा, स्टोमाटा को जतियों उद्भिदे देखा जाए? ये स्टोमाटा एबार तुम्हारा जो इटे बांगला करो स्टोम मान कि पत्ररंध, बुझते पे पत्ररंध सब जैगे देखा जाए, बुझते पे सब उद्भिदे थे কিন্তু এটার অ্যান্সার যদি এভাবে প্রশ্নটা আসে টোমাটা কোন জাতীয় উদ্ভিদে দেখা যায় সেক্ষেত্রে হবে কি ক্যাকটাস। এবার দেখো এটা ভেরিফাই কর, মানে ভেরিফাই আমি কেন বলছি এটা ভেরিয়েশন আছে কোনটাতে বেশি কোনটাতে কম, বুঝতে পারছো? এইভাবে দেখা যায়। তারপরে দেখো মরু প্রকৃতির জলবায়ু মৃত্তিকা কি মৃত্তিকা হয়? ল্যাটেরাইট আছে, মারনোজোম আছে, সিরোজেম আছে, পর্সল আছে। এই মরু প্রকৃতির কিংবা মরু অঞ্চলের যে জলবায়ু মৃত্তিকা সেটা সবসময় হয় সেটা হয় পর্সল। তারপরে প্রশ্ন আমরা দেখব। তারপর দেখো ওজন গহ্বর কোথায় তৈরি হয়েছে? ওজন গহ্বর বা ওজন হোল তোমরা সবাই জানো এটা কি কেন হয় সেটাও তোমরা জানো। দেখো এশিয়া, আফ্রিকা, আন্টার্কটিকা, ইউরোপ। আন্টার্কটিকা, আন্টার্কটিক হয়ে গেছে, এটা আন্টার্কটিকা হবে। আন্টার্কটিকাতে ওজন হোলের যে ওজন হোল সৃষ্টি হয়েছে। তারপরের প্রশ্ন আমরা দেখব, দেখো তারপরের প্রশ্ন, বিহারের দুঃখের নদী বলা হয় কোন নদীকে? আমরা সবাই জানি বাংলার দুঃখ দামোদর, কিন্তু বিহারের দুঃখ অনেকে জানি না আবার অনেকেও জানি, ঠিক আছে? সবাই জানি না তা নয়, এটার অ্যান্সার কী হবে? বিহারের দুঃখ বলা হয় কোশি, কোশিকে বলা হয় বিহারের দুঃখ। তারপরের প্রশ্ন দেখো, অসমের দুঃখের নদী বলা হয় কোন নদীকে? অসম, অসম মানে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রকে বলা হয় অসমের দুঃখের নদী। আর কি বললাম, আর বাংলার যেটি সেটা হচ্ছে দামোদর। নিচের কোনটি অন্তর্বাহিনী নদী? অন্তর্বাহিনী নদী লুনি। বারবার পরীক্ষাতে রিপিট হয়েছে, তোমরা জানো যারা কম্পিটিটিভের মধ্যে আছো তারা জানো বারবার রিপিট হয়েছে লুনি অন্তর্বাহিনী নদী। তারপর দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? কাবেরী, কাবেরী, কাবেরীকে বলা হয় শুদ্ধতার দিক থেকে। দেখো অপশান, অপশান দেখো অপশানে যেটা আছে সেটা
কাবেরীই হবে। আবার কি গোদাবরীকেও অনেক ক্ষেত্রে বলা হয়, সেটা কার ভিত্তিতে জানো? সেটা হচ্ছে গোদাবরী সবচেয়ে দীর্ঘতম দক্ষিণ ভারতের, সেজন্য গোদাবরীকে। কিন্তু অপশন দেখো, এবার অপশনে যদি গোদাবরী কাবেরী উভয় সেই ক্ষেত্রে তোমরা কাবেরীই করবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো রিহান্ত উপনদীটি কোন নদী? রিহান্ত হচ্ছে সোন নদীর, সোন নদীর উপনদী হচ্ছে রিহান্ত। এটাকে আরও অনেকগুলো নামে ডাকা হয়, রিহান্ত উপনদীকে আরও অনেক নাম আছে, সেই নামগুলো তোমরা দুটো তিনটে চারটে পর্যন্ত আছে, তোমরা নামগুলো কমেন্টে জানিও। তারপরে দেখো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি, যেটা আমি আগেই বললাম গোদাবরী, গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। তারপরে দেখো তারপরের প্রশ্ন আমরা দেখবো, নিজের কোন নদীটি পূর্ববাহিনী নদীর উদাহরণ? পূর্ববাহিনী নদী এখানে দুটো আছে, গোদাবরী কৃষ্ণা দুটোই হচ্ছে পূর্ববাহিনী নদী, বুঝতে পেরেছো? সেই জন্য আমি ডাক দিয়েছি, এটা দুটোতেই আমি ঠিক করেছি এই জন্য। তারপর দেখো ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি হয়েছে কোন কোন নদীর? এখানে যে যে অপশনগুলো ছিল এই চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, চম্বল ছিল, সুবর্ণরেখা ছিল, নর্মদা ব্রহ্মপুত্র। অ্যান্সার তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুবর্ণরেখা। ছোটনাগপুর মালভূমি থেকে আরও দুটো নদী উৎপত্তি লাভ করেছে, সেই দুটো নদী কোনটা কোনটা? দামোদর আর বরাক, এই দুটো নদীও ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। তারপরে আমরা দেখব তারপরের প্রশ্ন, নিচে কোনটি পশ্চিমবাহিনী নদী? দেখো চারটি অপশানে ছিল, নর্মদা হচ্ছে পশ্চিমবাহিনী নদী, আমি তোমাদের পূর্ববাহিনী নদী কোনগুলো, পশ্চিমবাহিনী নদী কোনগুলো আমি সেগুলো লিস্ট বানিয়ে দেবো, টোটালটা মুখস্থ করে নেবে। পৃথিবীর ছাদ দরকার নেই, মানে বলা লাগে না, সবাই জানো পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। তারপর দেখো ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? হিমালয় পর্বত, পশ্চিমঘাট পর্বত, কারাকোরাম, আরাবল্লী। তাহলে ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটা? না, প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবলী, ক্ষয়প্রাপ্তও বলতে পারো। তারপর কি প্রাচ্যের নন্দনকানন বলা হয় কোনটিকে? প্রাচ্যের নন্দনকানন দেখো অপশানে আছে সুন্দরবন, দার্জিলিং, কাশ্মীর উপত্যকা, ইম্ফল উপত্যকা। যদি তোমরা এটা তোমাদের সিক্স সেন্স কাজে লাগাও তাও তোমরা পারবে যে কাশ্মীর উপত্যকাকে প্রাচ্যের নন্দনকানন বলা হয়, কারণ ওখানকার সুন্দরতাটাই অন্যরকম। তারপরে প্রশ্ন আমরা দেখব, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো আরমাকোন্ডা ছিল, আনাইমুদি ছিল, আর কি ছিল? ভাজুলমালা, মাউন্ট আবু। তাহলে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। তারপরের প্রশ্ন আমরা দেখব, কেরালার উপকূলে লবণাক্ত জলের হ্রদ কী নামে পরিচিত? কেরালার উপকূলে যে লবণাক্ত হ্রদ আছে এইগুলোকে কয়াল বলা হয়, আর লবণাক্ত জলের হ্রদ ইন জেনারেলি কী নামে পরিচিত? লেগুন নামে পরিচিত, ঠিক আছে? তারপরের প্রশ্ন আমরা দেখব, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদ চিল্কা, বলা লাগে না। তারপরে দেখো ভারতের তথা পৃথিবীর উচ্চতম লবণাক্ত জলের হ্রদ কোনটা? এটা কি প্যাংগং, এই প্যাংগং কোথায় আছে? প্যাংগং লাদাখ, ওকে, লাদাখ, হ্যাঁ লাদাখ। তো ওকে, দক্ষিণ ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? দক্ষিণ ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী অপশন দেখো, সাতপুরা, পশ্চিমঘাট, নীলগিরি, বিন্ধ্য পর্বতশ্রেণী। এই বিন্ধ্য পর্বতশ্রেণী হলো দক্ষিণ ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী। তারপরে প্রশ্ন, নাথুলাগিরি পথ কোন ভারতের কোন রাজ্যে অবস্থিত? আমরা অপশন দেখব, নাথুলাগিরি পথ হিমাচল প্রদেশ, অসম, উত্তরাখণ্ড, সিকিম। তাহলে নাথুলাগিরি পথ কোথায় আছে? কোথায় আছে না, সিকিমে আছে নাথুলাগিরি পথ। তারপর দেখো রাজস্থানের মরুভূমি অঞ্চলে চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত? রাজস্থানের মরুভূমি অঞ্চলে চলমান বালিয়াড়ি ধ্রিয়ান নামে পরিচিত। তারপরের প্রশ্ন আমরা দেখব, এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ পথ কোনটি? পীরপাঞ্জল টানেল, রোটাং টানেল, জওহর টানেল, চেনানি নসরি। এইটা চেনানি নসরি আপডেটটা নিয়ে দেখলাম, এর আগে যেটা ছিল দীর্ঘতম সুড়ঙ্গ পথ সেটা তোমরা কমেন্টে জানিও। দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম অপশন দেখো, দুদাবেতা আছে, সাউথ ফুলিয়ার আছে, স্যাডেল পিক, গোরখনাথ আছে। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে স্যাডেল পিক, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। তারপর দেখো আরাবলী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দেখতে পাচ্ছ তোমরা, মাউন্ট আবু হচ্ছে আরাবলী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরের প্রশ্ন আমরা দেখব, সহ্যাদ্রি কোন পর্বতশ্রেণীর নাম? অনেকবার এসছে রিপিটেড প্রশ্ন, পূর্বঘাট, পশ্চিমঘাট, বিন্ধ্য পর্বত, সাতপুরা। মানে আমরা যে বা দিয়ে দিয়ে লিখি না সেরকম পশ্চিমঘাট পর্বতমালা বা সহ্যাদ্রি পর্বত, বুঝতে পেরেছো? মানে পশ্চিমঘাট পর্বতকে সহ্যাদ্রিও বলা হয়। তারপরে দেখব ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? যোগ। কোন নদী? সরাবতী নদীর ওপরে যোগ এবং যোগ গোড়াসাপ্পা দুটো আছে, তাই তো? উচ্চতম জলপ্রপাত দেখতে পেলে। তারপরে দেখো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মোট কতগুলি দ্বীপ রয়েছে? 572 আমি এটা দেখলাম, 572, কিন্তু বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন রকম দেখাচ্ছে, বুঝতে পারলে? আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম এটা তোমরা দেখে নেবে একবার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মোট কতগুলি দ্বীপ রয়েছে এটা তোমরা দেখবে। তারপর দেখো মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? অপশন দেখো, বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, কোনোটিই নয়। মালদ্বীপ কোথায় থাকে? মালদ্বীপ আছে ভারত মহাসাগরে, মালদ্বীপ, ওকে। তারপরে দেখবো লু কোথায় দেখা যায়? দক্ষিণ ভারতে, পূর্ব ভারতে, উত্তর পশ্চিম ভারতে, কোনোটিই নয়। উত্তর পশ্চিম ভারতে লু,
লু মানে আমি ঝড়ের কথা বলছি, যে লু উত্তর পশ্চিম ভারতে লু প্রবাহিত হয়। তারপরে দেখবো কালবৈশাখী অসমে কি নামে পরিচিত। কালবৈশাখী অসমে দেখতেই পাচ্ছ অসমী বড়দই ছিলা আম্রবৃষ্টি না আধি বড়দই ছিলা নামে পরিচিত কালবৈশাখী অসমে। তারপরে দেখবো আধি কি, আধি কি বৃষ্টি ও বজ্রপাত সম্পন্ন ঝড়, ধূলিঝড়, বৃষ্টিপাত ও তুষারপাত ঝড় কোনোটিই নয়। তাহলে আধি কি, আধি হচ্ছে ধূলিঝড়। তারপরে দেখবো আম্রবৃষ্টি ভারতের কোন রাজ্যে দেখা যায়। অপশন দেখো কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র। আম্রবৃষ্টি দেখা যায় কেরালাতে। তারপরের প্রশ্ন, বছরে দুবার বৃষ্টিপাত হয় ভারতের কোন উপকূল অঞ্চলে। উত্তর সরকার, সুন্দরবন, কলমণ্ডল, মালাবার। করমণ্ডল, করমণ্ডল উপকূলে দুবার হয়। কীভাবে হয়, একবার যখন মৌসুমী বায়ুটা আসে তখন, আর একটা কী হয় যখন প্রত্যাগমন করে, বুঝতে পেরেছো? দুবারই করমণ্ডলে বৃষ্টিপাত হয় সেই জন্যই। তারপরে দেখো পশ্চিমী ঝঞ্ঝা প্রবাহিত অঞ্চল, পশ্চিমী ঝঞ্ঝা কোন মহাসাগরের সৃষ্টি হয়, তোমাদের কাছে প্রশ্ন থাকলো। আর প্রবাহিত অঞ্চল উত্তর পশ্চিমটা, বুঝতে, উত্তর পশ্চিম ভারত দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটা যায়। তারপর দেখো ভারতের বেশি বৃষ্টিপাত হয় কোথায়, মৌসিনরাম সর্বাধিক বৃষ্টিপাত চেরাপুঞ্জি, যেটাই থাকবে সেটাই হবে, মৌসিনরামে হচ্ছে সর্বাধিক বৃষ্টি। তারপরে দেখো মোনেক্সের পুরো নাম মোনেক্স, যেটা মৌসুমী বায়ু নিয়ে এক্সপেরিমেন্ট করা হয়, মনসুন এক্সপেরিমেন্ট, আমরা জানি সবাই মোনেক্স। তা দেখো কি মনসুন এক্সপেরিমেন্ট ছিল, মনসুন এক্সপিডিশন ছিল, মনসুন এডুকেশন কোনোটিই নয়। হবে কি, হবে হচ্ছে মনসুন এক্সপেরিমেন্ট। তারপরের প্রশ্ন আমরা দেখব, কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, বিহার। মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। তারপরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ কি, বনভূমির পরিমাণ সবচেয়ে কম। বনভূমির পরিমাণ সবচেয়ে কম হরিয়ানাতে, তারপরে হরিয়ানার পরে কমের দিক থেকে কিন্তু তারপরে পাঞ্জাব আসবে, বুঝতে পেরেছ? তারপরে দেখো ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে, দিল্লি, দেরাদুন, কটক, যোধপুর। দেরাদুনে অরণ্য গবেষণা কেন্দ্র, আমরা সবাই জানি। তারপরে বাঁশ কি, বাঁশ অনেকে বলবে কি ঘাস জাতীয় উদ্ভিদ, হ্যাঁ বাঁশ ঘাস ঠিকই জানো তোমরা, কিন্তু এখানে দেখো এটা হচ্ছে বাঁশ অ্যাকচুয়াল কি জানো, বাঁশ অ্যাকচুয়াল হচ্ছে কস্টাল চিরহরিৎ ঘাস জাতীয় উদ্ভিদ, বুঝতে পেরেছো? মানে কস্টাল চিরহরিৎ ঘাস জাতীয় উদ্ভিদটাই হলো বাঁশ। তবে যদি এখানে অপশন যদি বাঁশ জাতীয় উদ্ভিদ থাকে তাহলে বাঁশই হবে, বুঝতে পেরে, ঘাস জাতীয় উদ্ভিদ থাকলে ঘাসই হবে, কিন্তু এখানে যেহেতু সেরম নেই সে কারণে এটা কি হবে বললাম, এটা হবে কি কষ্টাল চিরহরিৎ ঘাস জাতীয় উদ্ভিদ, বুঝতে পারলে? তাহলে 45টা প্রশ্ন ছিল, আমি আবার একটা এভাবে প্রশ্ন কালেক্ট করে নিয়ে আসবো যেগুলো প্রিভিয়াস ইয়ার হবে। তোমরা কেমন লাগলো জানিও কমেন্টে, আর সবাই ঠিকঠাক করে পড়াশুনো করো, অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, চাকরিটা পেতে হবে, নিজের শরীরে যত্ন নাও আর সুন্দর করে পড়াশুনোটা করো। আর যদি ক্লাস ভালো লাগে লাইক করে দিও, আর যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 7001496841, কেউ নিতে চাইলে অ্যাডমিশন নিতে পারো। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, সবাই ভালো করে মন দিয়ে পড়াশুনো করো।